নমস্কার, আমি ডক্টর ফুলশ্রী চক্রবর্তী, হোমিওপ্যাথিক কনসালটেন্ট। ওয়েলকাম টু মাই চ্যানেল ডক্টর ফুলশ্রীজ হেলথ টিপস। আপনার বাচ্চার যদি খুব সর্দি কাশি লেগে থাকে তাহলে আপনি কি করতে পারেন? আমি বলতে চাইছি যারা নিউবর্ন বেবি মানে 0 to 6 মান্থ এজের বাচ্চাদের যদি খুব বেশি সর্দি কাশির সমস্যা হয় তাহলে আমরা অনেক টেনশন করি, কারণ সেই সময় বাচ্চাদের আমরা বেশি কোনো মেডিসিনও দিতে পারি না, এছাড়া বেশি হোম রেমেডিও আমরা ব্যবহার করতে পারি না। তাই সে সময় বাচ্চাদের নিয়ে আমরা খুবই টেনশনে থাকি। বাচ্চারা ঠিকমতো খেতে পারে না, ঘুমোতে পারে না, সারা দিন ইরিটেট হয়ে থাকে। তাই আজকে আমি আমার এই ভিডিওতে কিছু টিপস নিয়ে আলোচনা করব, যা ফলো করলে আপনি আপনার বাচ্চার অনেকটাই সাহায্য করতে পারবেন সেই সর্দি কাশির সময়। 0 থেকে 6 মান্থের বাচ্চাদের ইমিউনিটি প্রপারলি ডেভেলপড না হওয়ার কারণে তারা প্রায়ই সর্দি কাশির সমস্যায় ভোগে। তো চলুন আজকের টিপসগুলো নিয়ে আলোচনা করা যাক। বাচ্চাদের সর্দি কাশির সময় সবথেকে বড় ওষুধ হলো মায়ের বুকের দুধ। ব্রেস্ট ফিডিং যদি আপনার বাচ্চাকে আপনি কন্টিনিউ করান তাহলে সর্দি কাশির সময়ে সে অনেকটাই আরাম পাবে। সে নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে বাচ্চাটা ঠিকমতো দুধ টানতে পারবে না, কিন্তু আপনাকে বারবার বা ঘন ঘন বাচ্চাটাকে দুধ খাওয়ানোর চেষ্টা করতে হবে, কারণ মায়ের দুধে যে অ্যান্টিবডি থাকে সেটা আপনার বাচ্চার ইমিউনিটি গ্রোথ করতে খুব ভালো উপকার করে এবং সর্দি কাশির সময়ে সেই দুধটা একটা মেডিসিনের মতোই কাজ করে। তাই অনেক বাচ্চাকে আমরা ফর্মুলা মিল্ক দিয়ে থাকি, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে সর্দি কাশির সময় যাতে আমরা মায়ের দুধটাই বাচ্চাটাকে বেশি পরিমাণে দিতে চেষ্টা করি। দ্বিতীয়ত, বাচ্চাটার নাকটা বারবার ব্লক হয়ে যাওয়ার কারণে বাচ্চাটা ঠিকমতো ঘুমোতে পারে না, সে খেতে পারে না, সারাদিন ইরিটেট হয়ে থাকে। সেই কারণে আমরা মার্কেটে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা দোকানে একটা ড্রপ পাওয়া যায় নসোভিয়ন বা ন্যাসোক্লিয়ার নামে। সেই ড্রপটা যদি আমরা ঘরে রেখে দিই তাহলে যখনই বাচ্চার নাকটা ব্লকেজ মনে হবে আমরা তখনই বাচ্চার নাকে 1 ফোঁটা বা 2 ফোঁটা করে দিয়ে দিতে পারি। তো সাথে সাথে নাকটা ক্লিয়ার হয়ে যাবে এবং সেই সময়ের জন্য বাচ্চাটা অনেকটাই আরাম পাবে। এই ড্রপটা আর কিছু নয়, নর্মাল স্যালাইন ওয়াটার থাকে, কোনো একটা সাইডে কাট করে সরাবেন এবং মাথাটা একটু উঁচুতে রাখার চেষ্টা করবেন, যাতে বুকে জমে থাকা যে কফটা থাকবে সেই কফটা উপরের দিকে উঠে নাকটা বন্ধ হয়ে যেতে না দেয়। আমরা বাচ্চাকে প্রত্যেক দিনই মালিশ করে থাকি, কিন্তু সর্দি কাশির সময় আমরা বাচ্চাকে যদি সরষের তেলের মধ্যে কয়েক কোয়া রসুনকে ভালো করে থেতো করে তা ভালো করে গরম করে জাল দিয়ে রাখি, সেই তেলটাকে উষ্ণ গরম করে বাচ্চার বুকে, পিঠে, হাতের পাতা, পায়ের পাতায় ভালো করে ম্যাসেজ করে দেই, তাহলে বাচ্চাটা সর্দি কাশির সময় অনেকটাই আরাম পাবে। যদি আপনার কাছে গরুর দুধের ঘি অ্যাভেলেবেল থাকে তাহলে সর্দি কাশির সময় রাতে ঘুমানোর সময় বাচ্চার বুকে, গলায়, পিঠে এই গরুর দুধের ঘিটা একটু মালিশ করে দেবেন, তাহলে বাচ্চার অনেকটাই সর্দি কাশিতে উপকার হবে এবং জমে থাকা কফগুলো গলে তা ল্যাট্রিনের সাথে বেরিয়ে যেতে সাহায্য করবে। বাচ্চার খুব বেশি অসুবিধা হলে আপনি ডেইলি তাকে গরম শেক দিতে পারেন। বুকে, পিঠে হালকা হালকা গরম শেক আপনি বেবিকে দিতে পারেন। বাচ্চার খুব বেশি অসুবিধা হলে আপনি ওকে স্ট্রিমও দিতে পারেন, মানে গরম জলের ভাপও আপনি দিতে পারেন। মার্কেটে অনেক মেশিন আজকাল অ্যাভেলেবেল আছে, ছোট ছোট মেশিন, যার মাধ্যমে গরম জলের ভাপও বেবিদের দেওয়া যায়। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ভাপটা খুব বেশি গরম না হয়, তাতে বাচ্চার স্কিন বার্নিংও হয়ে যেতে পারে। তাই খুব সাবধানে যদি আপনারা ভাপ দিতে চান তা খুব সাবধানে বেবিকে আপনারা ভাপও দিতে পারেন। এই সব টিপস যদি ফলো করার পরেও আপনার বাচ্চার কাশি বা সর্দি 3 থেকে 4 দিনের মধ্যে একদম পরিবর্তন না হয় তাহলে অবশ্যই আপনাকে নিকটবর্তী কোনো ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। আজকে আমার এই টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।